হ্যালো এভরিওয়ান, দিস ইজ রাকিব সরকার রোকন ফ্রম ভুইজ অ্যান্ড ডিওয়াইস। এটা হলো ডিওয়াইস পিওর গ্লো নাইট রিপেয়ার ক্রিম, যা ত্বককে উজ্জ্বল করে ভিতর থেকে ফর্সা করে, গভীরভাবে ময়শ্চারাইজ করে, শুকনো ভাব দূর করে, ত্বককে রাখে হাইড্রেটেড, রাতারাতি ত্বককে রিপেয়ার করে, বার্ধক্যের ছাপ কমিয়ে ত্বককে তরুণ রাখে, স্কিন ব্যারিয়ার মজবুত করে, ত্বককে সুরক্ষিত রাখে, ব্রণ, মেস্তা, কালো দাগ, ডার্ক সার্কেল দূর করে ত্বককে রাখে পরিষ্কার এবং দাগহীন। দিস ইজ এ টোটালি অ্যামেজিং নাইট রিপেয়ার ক্রিম, বেস্ট নাইট রিপেয়ার ক্রিম এভার। এটাতে আছে আলফা আরবুটিন, নিয়াসিনামাইড, ভিটামিন সি অ্যান্ড ই, যা ত্বকে একটা ম্যাজিক্যাল চেঞ্জ আনার জন্য কাজ করে। অ্যান্ড দিস ইজ টোটালি ন্যাচারালি এ সেফ গেম চেঞ্জার।